নাটোরের হাগুরিয়া লক্ষ্মীরাজ গ্রাম ও উত্তরা গণভবন এখন বিভিন্ন প্রজাতির হাজারো পাখির অভয়াশ্রম। দেশীয় প্রজাতির ফলের গাছ লাগিয়ে সমৃদ্ধ এই অভয়াশ্রম পাখিদের জন্য হয়ে উঠেছে নিরাপদ খাদ্য ও বিচরণ স্থল। নাটোর প্রতিনিধি মোহাম্মদ জালাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নাটোরের উত্তরা গণভবন ও সদর উপজেলার হাগুরিয়া লক্ষ্মীরাজ গ্রামকে আরও সৌন্দর্যমণ্ডিত করতে পাখিদের আশ্রয় ও খাদ্য নিশ্চিতকরণে সরকারি ১ একর ১২% খাস জমিসহ বিশাল উত্তরা গণভবনে গড়ে উঠেছে পাখির অভয়াশ্রম। হাগুরিয়া লক্ষ্মীরাজ গ্রামের অভয়াশ্রম ও গাছগাছালিতে থাকা টিয়া, ঘুঘুসহ দেশীয় নানা প্রজাতির পাখিরা এখন পেঁপে সহ বিভিন্ন গাছের ফল খায়। পাখিদের এই অভয়াশ্রম রক্ষা করতে স্থানীয় প্রশাসনের উদ্যোগে সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন বলে মনে করেন এলাকাবাসী। নিরাপদ আশ্রয় পাওয়ায় প্রতি বছরই বাড়ছে পাখির সংখ্যা। বর্তমানে ঘুঘু, টিয়া, শালিক সহ দেশীয় বিলুপ্ত প্রায় পাখির দেখা মিলছে এই অভয়াশ্রমে। উত্তরা গণভবনে প্রতিদিন আশপাশের জেলা থেকে দর্শনার্থীরা আসছেন পাখিদের দেখতে। এখানে অনেক ধরনের পাখি দেখতে পাচ্ছি যেগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই ধরনের পাখি এভাবে বেড়াতে এসে দেখতে পারলে ভালোই লাগছে। পাখির অভয়াশ্রম করার ফলে এখন নানান দেশের থেকে নানান পাখি এখানে আসতেছে। নতুন যে প্রজন্ম এখন শুধু বইতে আটকে থাকবে না, তোরা গণভবনে পাখি দেখতে পারবে। গাছপালা পুনঃস্থাপন করলে পাখির স্বার্থ রক্ষা হবে এবং পাখির খাদ্য শৃঙ্খল তৈরি হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় পাখি মারা বন্ধ হয়েছে এবং মানুষের মাঝে তৈরি হয়েছে সচেতনতা। এই প্রকৃতির যে গাছপালা আগে ছিল সেইটাকে পুনঃপ্রতিস্থাপন করতে হবে, তাহলে পাখির স্বার্থ রক্ষা হবে, পাখির খাদ্য শৃঙ্খল তৈরি হবে। বিভিন্ন লোকে পাখি মারা বন্ধ করেছে, পাখি ধরে তারা ছেড়েও দিয়েছে। তাতে আমরা আশা করতেছি যে আগামীতে পাখি মারা বাংলাদেশে একেবারেই বন্ধ হয়ে যাবে। সদর উপজেলার এই এলাকায় প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতেই লক্ষ্মীরাজ নামে পাখির অভয়াশ্রম করা হয়েছে, যা প্রাকৃতিক বৈচিত্র্য বৃদ্ধির পাশাপাশি আকৃষ্ট করছে হাজারো দর্শনার্থীদের। অভয়াশ্রমটি সংরক্ষণ ও পর্যবেক্ষণে সদা তৎপর উপজেলা প্রশাসনও। বিভিন্ন প্রজাতির ফলমূলের গাছ ওখানে রাখা হয়েছে পাখিটা যাতে এসে খেতে পারে এজন্য, এবং সেটা সহ আমাদের উত্তরা গণভবনেও পাখির অভয়াশ্রমের জন্য একটা চমৎকার বিচরণ ক্ষেত্র এখানে তৈরি করা হয়েছে, যেটা দিনে দিনে আমাদের পর্যটকদেরকে আকৃষ্ট করছে এবং পাখিদের অভয়াশ্রমটা যাতে খুব সুন্দরভাবে এখানে টিকে থাকে সে লক্ষ্যে আমরা সদা তৎপর। প্রশাসনের সহযোগিতার পাশাপাশি পাখিদের অভয়াশ্রম গড়ে তুলতে স্থানীয়দের এগিয়ে আসা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।